সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে। হ্যালো গাইস, দিস ইজ অল টেকনিক সোহাগ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি সোহাগ আছি আপনাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে আপনার হাতের স্মার্টফোনটি থেকে কিভাবে আপনি আপনার নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। অর্থাৎ কেউ যদি আপনাকে কল করে তাহলে আপনার স্মার্টফোনটিতে আপনার নিজের নামে রিংটোন অ্যানাউন্স করবে। খুবই সহজে কিভাবে আপনার নিজের নামে রিংটোন তৈরি করবেন যে কোনো স্মার্টফোন থেকে, তো সেই প্রসেসগুলো আপনাদের আমি আজকে শেয়ার করার চেষ্টা করব। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা যেহেতু নিজেদের মোবাইল থেকে নিজেদের নামে রিংটোন তৈরি করব, তো সেজন্য আমাদের প্রথমে আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম। এজন্য প্রথমে স্ক্রিনে আসার পরে গাইস এখানে দেখতে পাবেন আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন গাইস ক্রোম ব্রাউজারের সার্চ বার রয়েছে। তো এই সার্চ বারে একটা ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পরে গাইস এখানে জাস্ট টাইপ করবেন fdmr ডট পার্টি। গাইস, fdmr ডট পার্টি এই লেখাটা এখানে টাইপ করার পরে গাইস fdmr ডট পার্টি টাইপ করার পরে গাইস এখানে সার্চ বারে একটা ক্লিক করবেন। এখানে সার্চ বারে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার। তো এই ওয়েবসাইটটির নিচে দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার একটা অপশন রয়েছে। তো এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন ইওর ল্যাঙ্গুয়েজ লেখা একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে দিবেন। তো এখানে ভাষাটা বাংলা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনি যে রিংটোনটি বাজাবেন, তো সেজন্য এখানে ব্যাকগ্রাউন্ডে একটি রিংটোন আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমরা ডিফল্টে আইফোন 7 যে রিংটোনটি রয়েছে, এখানে আইফোন 7 রিংটোনটি আমরা দিয়ে রাখলাম। এখান থেকে আপনি আরো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো রয়েছে তো সেগুলো আপনি প্লে করে দেখতে পারেন। প্লে করে দেখে আপনার কাছে যেটি ভালো লাগবে তো সেটি আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে সেট করতে পারেন। তো গাইস, আমরা ডিফল্টে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আইফোন 7 এই রিংটোনটি রাখলাম। তো এরপরে গাইস দেখতে পাচ্ছেন আপনি যে নামে রিংটোন তৈরি করবেন তো সেই নামটি এখানে বসিয়ে দিবেন। এখানে ইওর নেম লেখা একটা অপশন রয়েছে। তো এখানে আপনার নিজের নামটি বসিয়ে দিবেন। তো গাইস, এখানে আমার নিজের নামটি এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি, সোহাগ ভাই লিখে এখানে বসিয়ে দিচ্ছি। তো এরপরে গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ফোন করলে যে অ্যানাউন্সটি করবে তো সেই অ্যানাউন্সটি এখান থেকে সেট করতে পারেন। এখানে অনেকগুলো অ্যানাউন্সার রয়েছে। তো এখান থেকে ফোনটি পিক আপ করুন, এরকম একটা অ্যানাউন্স রয়েছে। কেউ আপনাকে কল করছে অথবা কেউ আপনাকে ফোন করছে, এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো কেউ আপনাকে ফোন করছে, এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে গাইস সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা একটা অপশন রয়েছে। তো এই ক্রিয়েট লেখা অপশনটার উপর আপনি একটা ক্লিক করবেন। তো গাইস, ক্লিক করার পর আমাদের রিংটোনটি অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আপনি রিংটোনটি প্লে করে দেখতে পারবেন। সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে। তো গাইস, এখান থেকে আমরা এখন রিংটোনটি প্লে করে দেখতে পেলাম যে আমাদের নিজেদের নামে রিংটোন তৈরি করা খুবই কতটা ইজি একটা ব্যাপার। তো এখান থেকে গাইস যে ডাউনলোড লেখা একটা অপশন রয়েছে, ওই ডাউনলোড লেখা অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড লেখা অপশনটার উপর একটা ক্লিক করে আপনি এখান থেকে এই রিংটোনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে গাইস এই রিংটোনটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে গাইস এই রিংটোনটি গাইস আপনি আপনার ফোনে রিংটোন হিসেবে সেট করতে পারেন। অর্থাৎ আপনি যদি আপনার ফোনে রিংটোন হিসেবে সেট করেন, তো সেট করার পরে আপনাকে যদি কেউ কল করে তাহলে এই রিংটোনটি অ্যানাউন্স করবে। অর্থাৎ আপনার নামে এই রিংটোনটি অ্যানাউন্স করবে। সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো গাইস, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে তো পৌঁছে যায় আপনার কাছে।
গাইস দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।